আসসালামু আলাইকুম, আমি শামিম আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের বেস্ট একটি রিংটোন অ্যাপসের সাথে পরিচয় করে দেব। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেক রিংটোন অ্যাপস ব্যবহার করে থাকেন, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি বেস্ট রিংটোন অ্যাপসের সাথে পরিচয় করে দেব। এই অ্যাপসটি আপনাদের ফোনে সেট আপ করার পর যে আপনার ফোনে কল করুক না কেন, আপনার বন্ধুরা দেখার পর আপনাকে অ্যান্ড্রয়েড ফোনের মাস্টার বলতে বাধ্য হবে। তো বন্ধুরা, এই ইন্টারেস্টিং রিংটোন অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনাদেরকে ফার্স্ট প্লে স্টোরে যাইতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর দেখতে পারবেন সার্চ বক্সে লিখবেন বেস্ট রিংটোন অ্যাপ। তো বন্ধুরা, এটা লেখার পর দেখতে পারবেন এখানে 3 নম্বরে যে অ্যাপসটি, এটা আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। আমি আপনাদেরকে লোগো দেখাচ্ছি। তো বন্ধুরা, ইনস্টল করলেই কিন্তু সেটিংয়ের কাজ শেষ নয়। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা এই অ্যাপসটি সেটিং করবেন। তো বন্ধুরা, অ্যাপসটিতে ট্যাপ দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে রিংটোন অ্যাপসটির হোম পেজ শো করতেছে। হোম পেজ শো করার পর আপনারা দেখতে পারবেন এখানে অসংখ্য রিংটোন। তো বন্ধুরা, সব থেকে বেস্ট যে রিংটোন অ্যাপসটি হচ্ছে পপুলার অ্যাপস। এটাতে আপনারা সব ধরনের রিংটোন পাবেন। উপরে দেখতে পারতেছেন সার্চ বক্স, এখানে সার্চ করলে আপনারা সব ধরনের রিংটোন পাবেন। তারপর এখানে দেখেন, আপনারা যদি ফানি রিংটোন চান, ফানি রিংটোন এখানে আছে। সাইটে ক্লিক করে আপনারা সব ধরনের রিংটোন পাবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি একটা রিংটোন আপনাদেরকে এখন বাজাই শোনাই। আপনারা এখানে অসংখ্য রিংটোন পাবেন, আপনাদের যেটা ভালো লাগে আপনারা কিন্তু সেটা ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এখন যদি আমি এই রিংটোনটি ফোনে সেট আপ করি, আপনাদের ফোনে সেট আপ করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, 3 ডট আইকন, এখানে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পর দেখতে পারবেন এখানে রিংটোন, কন্ট্যাক্ট রিংটোন, নোটিফিকেশন, অ্যালার্ম রিংটোন। তো বন্ধুরা, এই কন্ট্যাক্ট রিংটোনে আপনাদেরকে ট্যাপ দিতে হবে যদি আপনারা কন্ট্যাক্ট রিংটোনে আপনারা সেট আপ করতে চান। এই কন্ট্যাক্ট রিংটোনে ট্যাপ দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের রিংটোন সেট আপটি হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটু লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।